আপনি কি আপনার ফোনের এয়ারপ্লেন মোডটি কখনো ব্যবহার করে দেখেছিলেন? কখনো হয়তো ব্যবহার করে। আপনার ফোনে অনেক সময় এয়ারপ্লেন মোড যদি আপনি অফ করে রাখেন, যেমন আপনি এমন একটি জায়গায় গেলেন যেখানে গিয়ে আপনার নেটওয়ার্ক তেমন একটা পাচ্ছে না, তো সেই সময়ে আপনি যদি আপনার ফোনের এয়ারপ্লেন মোডটি অফ করে রাখেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি ভালো একটি ব্যাটারি ব্যাকআপ পাওয়ার একটি সম্ভাবনা থেকে থাকে। সো এছাড়াও আপনি যদি এয়ারপ্লেন মোড অফ করে ফোন চার্জে দেন, তাহলে আপনার ফোন ফাস্ট চার্জ হবে। এবং অনেক সময় দেখা যায় যে আপনি ইন্টারনেট ব্রাউজিং করতে করতে অনেক সময় আপনার ফোনের ইন্টারনেট কিন্তু ছেড়ে দেয়। তখন যদি আপনি আপনার এয়ারপ্লেন মোডটি অফ করে আবার অন করেন, তাহলে আপনাকে আর নতুন করে ফোন রিস্টার্ট করতে হবে না। এছাড়াও আরো একটি উপকারিতা রয়েছে এই এয়ারপ্লেন মোডের, সেটি হচ্ছে আপনি যদি চান যে আপনি গেমিং করতেছেন কিন্তু আপনি চান না যে আপনাকে কেউ সেই সময় ফোন দিক, সো আপনি যদি সেই সময় এয়ারপ্লেন মোডটি অফ করে আপনি যদি ওয়াইফাই এর সাথে সংযোগ করে নেন, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে গেমিং করতে পারবেন আর আপনাকে কেউ কিন্তু কোনো কল করতে পারবে না।